পানি বরফ হয়ে গেছে পুরা। এটা একটা বড় লেক, সব বরফ। এটা কোনো পানি না, এটা বরফ হয়ে গেছে। ওই যে একটা জায়গায় কিছু পানি আছে, তার আগে হাঁসগুলি দাঁড়িয়ে আছে যেখানে বরফের উপর দাঁড়িয়ে আছে। এরপরে আবার একটু পানি আছে ওখানে, দেখতে পাচ্ছেন এই হাঁসগুলি স্থির দাঁড়িয়ে আছে বরফের উপরে। তারপরে ওখানে এখনো পানি কিছু দূর। সব বরফে, পানির উপর একটা লেয়ার পড়ে গেছে।